এখন আমরা রোস্ট করতে যাচ্ছি কাফি ভাইয়ের দ্বিতীয় ফাল্গুন। আমার জীবনে একটা ফাল্গুনও আসে না, আর কাফি ভাইয়ের জীবনে দ্বিতীয় ফাল্গুনও চলে আসছে। সাইড নোট, তার আর আমার জন্মসাল কিন্তু একই। প্রথম সিনে আমরা দেখতে পাই একটা সুন্দর মেয়ে তার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও র্যান্ডম একটা ফুলের দোকানদার ছেলের সাথে গিয়ে পার্টি ওয়েতে কথা বলতেছে। আই গেস দিস ইজ অলসো কনসিডার অ্যাজ চিটিং এন্ড কাফি ভাইয়ের অ্যাক্টিং ইজ লাইক পিস অফ শিট ফর রিয়েল গাইস। আফটার দ্যাট ইনসিডেন্ট মেয়েটা চলে যায় তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। দ্বিতীয় সিনে আমরা দেখতে পাই নায়িকা তার বয়ফ্রেন্ডের সাথে বসে বসে লুডো খেলতেছে। তার বয়ফ্রেন্ড তাকে কাফি ভাইয়ের বই পড়ে কিছু ডায়লগ বলে শোনায়, যাতে নায়িকা অনেক বেশি স্যাটিসফাইড হয়ে যায়। পরের দিন নায়িকা আবার সেম দোকানে যায় ফুল কিনতে, নাকি ফ্লার্ট করতে। অ্যাকচুয়ালি কি ফুল কিনতে গেছিল নাকি ফ্লার্ট করতে গেছিল আমি বুঝতে পারতেছি না গাইস। তার পরের সিনে আমরা দেখতে পারি নায়িকার বয়ফ্রেন্ড তাকে প্রিম্যারিটাল সেক্সের অফার করতেছে। ব্রো, দিস ইজ নট দ্য রাইট ওয়ে টু অ্যাপ্রোচ এ গার্ল ফর সেক্স। এইভাবে সাকসেস রেট 0%, উই অল নো দ্যাট। দেন আমাদের নায়িকার বয়ফ্রেন্ড নায়িকার বাসা ফাঁকা পেয়ে চলে যায় সুযোগের সন্ধানে, কিন্তু নায়িকা সেখানেও তাকে রিফিউজ করে দেয়। আফটার দ্যাট দে ফাইনালি ব্রোক আপ। দেন আমরা কাফি ভাইয়ের কুত্তার সাথে কাফি ভাইয়ের কিছু সিন দেখতে পারি। দেন আমাদের নায়িকা চলে আসে কাফি ভাইকে নতুন বয়ফ্রেন্ড বানানোর উদ্দেশ্যে, কারণ নায়িকা জেনে যায় কাফি ভাইয়ের শারীরিক সমস্যা আছে, কাফি ভাই একটু দুর্বল। তারপর তার বিভিন্ন আগানে বাগানে এখানে সেখানে ডেটিং শুরু করে দেয়। দেন একদিন নায়িকা তার এক্সের সামনে ধরা খেয়ে যায়। আমি কি দুর্বল ছিলাম? আমার থেকে তো এই কাফি বেশি দুর্বল। আই ডোন্ট থিংক সো তুমি রাইট পারসন চুজ করতে পারছো। তারপর আমাদের কাফি ভাই নায়িকার সাথে মেকআউট করা শুরু করে দেয় তার এক্সের সামনেই। দেন ফাইনালি নাটকটা এখানেই এন্ড।